মরক্কোর শক্তিশালী ভূমিকম্প, মৃত্যু বেড়ে ৩০০। আফ্রিকার দেশ মরক্কোয় ৬.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় শুক্রবার রাতে আঘাত হানা ভূমিকম্পে প্রায় ৩০০ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও অনেক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এ সময় মানুষ আতঙ্কে রাস্তায় নেমে এসেছে। আটলাস পর্বতমালার উকাই মেদেনের স্কাই রিসোর্টের কাছে ভূমিকম্পটির উৎপত্তি হয় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা। শক্তিশালী এই ভূমিকম্পে রাবাত থেকে শুরু করে উত্তরের সিদি ইফনি সহ পুরো দেশ কেঁপে ওঠে। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পুরাতন মারাকেশ শহর। সেখানে অসংখ্য ঘরবাড়ি ধসে পড়েছে, আর পুরাতন এই শহরটিতেই সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে জানিয়েছে, যেখানে ভূমিকম্পটি সংঘটিত হয়েছে সেখানে সাধারণত ভূমিকম্প হতে দেখা যায় না, কিন্তু শুক্রবার যে ভূমিকম্পটি হয়েছে এটি ওই অঞ্চলে গত ১২০ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ছিল বলে জানিয়েছে USGS।